জীবন সহজ নয়, তারপরও সহজ করে নিতে হয়। কখনো নীরব থেকে, কখনো প্রতিবাদ করে, কখনো ধৈর্য ধরে। জীবন মানে যুদ্ধ, পাওয়া না পাওয়া, স্বপ্ন আর বাস্তবতা টানাপোড়েনে। টানাপোড়েনের যুদ্ধে কিছু মুখ হাসে, কিছু মুখ কাঁদে, আর কিছু মুখ নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে প্রতিনিয়ত হাসির অভিনয় করে চাপা কান্না লুকিয়ে রাখে। তারা নিজের সাথে নিজে যুদ্ধ করে, তাদের প্রতিদ্বন্দ্বী কেবল তারা নিজেই। তাদের বুক ফাড়া চিৎকার চার দেয়ালের বন্দি থাকে। হাজার চিন্তার ভিড়ে তারা নতুন ভোরের স্বপ্ন দেখে। তারা প্রতিদিন নতুন হাসির মুখোশ পরে, নতুন করে নিজেকে সামলে নিতে পারে। তারা জানে জীবন সহজ নয়, জীবনকে সহজ করে নিতে হয়। কাঁটার পথ অতিক্রম করেই ফুলের সমাগম হয়। নিজেকে ভীষণ অসহায় লাগে কিংবা ভীষণ মন খারাপের অনুভূতি বয়ে বেড়ানোর মতো যন্ত্রণা পৃথিবীতে আর কিছুই নেই। কখনো কখনো কাউকে বলতে ইচ্ছে করে না, অকারণে অযথা ব্যাখ্যা দিতেও ইচ্ছে করে না। আবার কখনো কখনো বলতে চাইলেও পরিবার, বন্ধু বান্ধব কিংবা প্রিয় মানুষদের লাগালটুকু পাওয়া যায় না। নিজেকে একা লাগা, ভীষণ মন খারাপে নিজেকে বড্ড অসহায় লাগার মতো অনুভূতি মানুষকে নিজের কাছে আরও বেশি অসহায় করে তোলে। মানুষ এর চাইতে বেশি যন্ত্রণা পায় যখন সে তার প্রচণ্ড মন খারাপ কিংবা অসহায় লাগা মুহূর্তে চেনা মানুষগুলোকে পাশে পায় না, যখন শোনার মতো কেউ থাকে না কিংবা শুনেও বোঝার মতো কেউ থাকে না। মানুষ কখনো নিজের দুঃখ কষ্টের ভাগ অন্যকে দিতে চায় না। মানুষ চায় কাউকে না কাউকে ভরসা করতে, যাকে বললে নিজের মন কিছুটা হালকা হয়। মানুষ কখনোই কারো সহানুভূতি আশা করে না। পৃথিবীতে নিজের কষ্টগুলো নিজের মাঝে ধামাচাপা দেওয়ার মতো বাজে অনুভূতি হয় না। নীরব দুঃখ, গোপন কষ্ট মানুষকে দীর্ঘদিন ভোগায়, আর সেই ভোগান্তি থেকে মন খারাপের জন্ম হয়। মানুষ যখন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, কষ্ট থেকে নিজেকে সামলাতে হিমশিম খেয়ে যায়, তখন নিজেকে সে ভীষণ অসহায় মনে করে। যারা পরিবার থেকে ভালোবাসা এবং মানসিক সাপোর্ট পায়নি কোনো দিন, যারা পৃথিবীতে একা, ভীষণ একা থাকে, তাদের মন খারাপের কোনো মূল্য হয় না পৃথিবীতে। প্রচণ্ড মন খারাপ আর অসহায়তার মুহূর্তে তাদের নিজের কাঁধে নিজে হাত রেখে বলতে হয়, দূর বোকা, সব ঠিক হয়ে যাবে। তুমি একদিন আমাকে বলেছিলে সহজে মানুষকে বিশ্বাস করতে নেই, অথচ দেখো তোমাকে বিশ্বাস করে সবচেয়ে বড় ভুল করলাম আমি। জীবনটা উপভোগ করতে হয় প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিটি ছোট্ট ছোট স্মৃতি আনন্দে উপলক্ষে। যত বেশি হাসবে, যত কম অভিযোগ করবে, জীবনটা ততই ভরে উঠবে সুখে, পরিতৃপ্তিতে। আঁকড়ে ধরা বোঝো, যেমন করে আঁকড়ে থাকে ঝিনুক তার মুক্তকে, যেমন করে আকাশের বুকে আঁকড়ে থাকে মেঘ। ওই যে অল্প অল্প করে ধরছি আর ছাড়ছি, ছাড়ছি না আবার শক্ত করে ধরছিও না, এমনটা নয়। অনাদর বোঝো, হৃদয়ের প্রেম আর আদরে টইটুম্বুর, অথচ দেখার কেউ নেই। ওই যে যেমন করে অবশ শিশু আদর পেলে মিলেমিশে থাকে বুকের সাথে, যেমন করে ছোট্ট পাখি পোষ মানে আদর পেলে কেউ পাশে থাকার পরও বুকের শূন্যতা নিয়ে বেড়ানোই অনাদর। দূরত্ব বোঝো, এই যে তুমি আছো, আমি আছি, শুধু আমাদের কোনো কথা নেই। তুমি তোমার মতো আর আমি আমার মতো। দূরত্ব কি বলে কয়ে আসে, আমরাই ডেকে নিয়ে আসি। অভিমান বোঝো, কথা বলার তীব্র আকুতি, কথা গলায় আটকে যাওয়াই হলো অভিমান। যেমন করে নিঃসঙ্গ পাখিটি উড়ে বেড়ায় আকাশের বুকে। অবহেলা বোঝো, এই যে দিনের পর দিন অপেক্ষায় উপেক্ষা নিয়ে বসে থাকা, আসবে না, ভালোবাসবে না, জেনেও কি নিদারুণ আকুতি। এত ভালোবাসা পেয়েও দিব্যি ভুলে থাকো, দূরে থাকো, এটাই অবহেলা। তুমি এত কিছু বোঝো,
শুধু মন বোঝ না, মনের আকুতি বোঝো না। বেখেয়ালি মনে পৃথিবী দেখো, নিজের মতো করে সব ভাবো, শুধু আমার মতো করে আমায় বোঝো না। আচ্ছা বলো তো, তুমি ভালোবাসা বোঝো? ভালোবাসার মানে জানো? ভালোবাসা মানে দুজনের পাগলামি, পরস্পরকে হৃদয়ের কাছে টানা। ভালোবাসা মানে জীবনের ঝুঁকি নেওয়া, বিরহ বালুতে খালি পায়ে হাঁটাহাঁটি। ভালোবাসা মানে একে অপরের প্রতি খুব করে ঝুঁকে থাকা। ভালোবাসা মানে ব্যাপক বৃষ্টির একটানা, ভেতরে বাহিরে দুজনে হেঁটে যাওয়া। ভালোবাসা মানে বৃষ্টি ভেজা সন্ধ্যাবেলায় বাড়ির বারান্দায় বসে অবিরল কথা বলা। ভালোবাসা মানে শেষ হয়ে যাওয়ার কথার পরেও মুখোমুখি বসে থাকা। চোখের জলে হৃদয়ের ভাষা, আঘাত দেওয়ার আগে একবার ভাবো। পৃথিবীর সবচেয়ে দামি তরল পদার্থ যদি কেউ জিজ্ঞেস করে, হয়তো কেউ বলবে পারফিউম, কেউ বলবে সোনা গলানো লবণ, কিন্তু আসল দামি তরলটি কি জানো? একটি অশ্রু। হ্যাঁ, মাত্র 1% জল আর 99% অনুভূতি দিয়ে তৈরি সেই অশ্রু, যার মূল্য মাপে না কেউ, কিন্তু বহন করে হৃদয়ের সবচেয়ে গভীর ব্যথা, ভালোবাসা বা অপূর্ণতা। একটি অশ্রু কেবল চোখ থেকে ঝরে পড়া জলবিন্দু নয়, এটি একটি নিঃশব্দ আর্তনাদ, একটি মুহূর্তে অনুভব যা অনেক কথার চেয়েও গভীর। কখনো তা হয় ভালোবাসার ছোঁয়া, কখনো বিচ্ছেদের আরতি, কখনো আনন্দের বিস্ময়, কখনো বা ভেতর থেকে ফেটে বের হওয়া অসহায়তা। আমরা অনেক সময় কথায় বা আচরণে অনেক আঘাত করি, হয়তো জেনে বুঝে অপমান করি, কিন্তু সেই একটি আঘাত পড়ে তোলে অশ্রুর নদী। তখন সে কান্না আসে, তা শুধু চোখ ভেজায় না, সম্পর্ককে ভেঙে দেয়, বিশ্বাসকে জ্বালিয়ে দেয় এবং আত্মার গভীরে দাগ ফেলে। একজন মানুষের চোখে যখন জল আসে, সেটা কেবল দুঃখের বহিঃপ্রকাশ নয়, সেটা হয়তো অনেক দিনের চাপা কষ্টের বহিঃপ্রকাশ, হয়তো একটি শব্দে, অসাবধানতাজনিত ধাক্কা। সেই অশ্রু যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে হয়তো বুঝব সবচেয়ে সহজ কাজ হলো কাউকে কষ্ট দেওয়া, আর সবচেয়ে মানবিক কাজ হলো কাউকে কষ্ট না দেওয়া। ভালোবাসা দিয়ে সম্পর্ক গড়ে ওঠে, শ্রদ্ধা দিয়ে তা টিকে থাকে, অথচ একটি অবহেলা, একটি কড়া কথা, একটি মুহূর্তে রাগ তাই ভেঙে দিতে পারে অমূল্য সম্পর্ক। আমরা যদি একটু থামি, একটু বুঝি, একটু সহানুভূতিশীল হই, তাহলে হয়তো এই পৃথিবীতে অনেক কম পড়বে এই সবচেয়ে দামি তরলটি। শেষ কথা কি জানো? একজন মানুষ কাঁদলে তুমি তার চোখে শুধু পানি দেখো না, দেখো তার হৃদয়ের শব্দহীন আর্তনাদ, দেখো তার ভাঙা বিশ্বাস অথবা অপূর্ণ ভালোবাসা। তাই কথা বলার আগে, কাজ করার আগে একবার ভাবো, তুমি যা বলছো বা করছো তা কি কারোর চোখে জল এনে দেবে? সেই দামি অশ্রু, ভালোবাসা, সহানুভূতি আর নরম আচরণ, এই পৃথিবীতে এগুলোর বিকল্প নেই। তোমার একটু কোমলতা হয়তো থামিয়ে দিতে পারে কারোর ভিতরের ঝড়। সেই দায়িত্ব কি তুমি নিতে পারো না? নারী গুরুত্বের অভাবে নীরবে দূরত্ব বাড়ায়, আর ভালোবাসা পেলে নিজের সর্বস্ব উজাড় করে দেয়। নারীকে ঠকানো হয় অদ্ভুত এক যত্নে, যেখানে ব্যথা থাকে, প্রমাণ থাকে না, অভিযোগ জমে, কিন্তু ভাষা হারিয়ে যায়। শেষে পড়ে থাকে নিথর প্রাণহীন এক দেহ, যার ভেতরে জ্বলতে থাকে নির্বাক নিভিতে পোড়া আত্মা। তখন সমস্ত ভালোবাসা আর স্বপ্নের ভস্মে ঢাকা এক অস্তিত্ব, আর কিছুই থাকে না। তাই আমার একটা কবিতা মনে পড়ে গেল। নদীর বুকের খবর রাখে আরেক নদী, আর সবাই তো গল্প খোঁজা ফকির খোঁজে। যেসব আঘাত লুকিয়েছিল
অথই জলে ডুবতে ডুবতে সেসব কথা কে বা বোঝে। নোনতা জল বাড়ছে গোটা শহর জুড়ে, হাওয়াটা তো বরাবরের জন্য ভব ঘুরে। না জানি হঠাৎ কোথায় উধাও হলো, কি আসে যায় কার কতটা কষ্ট হলো। পাহাড় জানত নদীর সবটা উচ্ছলতা, বুক চিরে সে নদীর জন্য পথ বানাতো। দর্প ভরে চলত নদী খরার স্রোতায়, পাথর বুকে পাগলামো তার খুব মানতা। যে ছেলেটা উদাস মনে ঢেউ গুনত, তার কাছে তো খবর ছিল আদ্যপান্ত। সেই জানত হাওয়ার গোপন শর্তগুলি, নদীর বুকে তলিয়ে যাওয়া শহরতলি। সেসব কথা রূপকথাটা জানত যদি, সমুদ্রে হারিয়ে গেছে হাজার নদী।